আসসালামু আলাইকুম বন্ধুরা। আজকে জানাবো পাখির পাতলা পায়খানা কিংবা পায়খানা সংক্রান্ত রোগ হলে কি খাওয়াবেন। পাখির পাতলা পায়খানা কিংবা গাঢ় সবুজ শ্যাওলা পিচ্ছিল পায়খানা হলে পাখি ধীরে ধীরে নিস্তেজ হয়ে যায়। পাখির পায়খানার সাথে বেশিরভাগ পানি থাকার কারণে পাখির স্বাস্থ্য খুবই খারাপ হয়ে যায়। এই পাখির পাতলা পায়খানা বা এরকম পায়খানা হলে কি খাওয়াবেন। ভেটেরিনারি চিকিৎসা। প্রথমে ESV-30 ইলেকট্রোলাইট স্যালাইন ব্যবহার করে দেখবেন যে পাখির পায়খানা স্বাভাবিক হয় কিনা। না হলে দ্বিতীয়ত অক্সিসেন্টিং 20 অথবা হুমেনডক্সিন 100 mg এর সাথে ESV-30 এবং ইলেকট্রোলাইট স্যালাইন ব্যবহার করবেন। এবং যদি পাখি বেশি দুর্বল হয়ে যায় তাহলে ম্যাক্সফোর্ড অথবা হাইপারসোক আমিনো মাল্টিভিটামিন দেওয়া যেতে পারে। এগুলো খাওয়ালে আশা করি পাখি সুস্থ হয়ে যাবে। সর্বোপরি বলবো, আপনার আশেপাশে যদি কোনো পশু চিকিৎসক থাকে তাহলে তার পরামর্শ নেওয়াই শ্রেষ্ঠ। বন্ধুরা, আজকে জানালাম পাখির পাতলা পায়খানা কিংবা পাখির পায়খানাজনিত রোগ হলে কোন ওষুধ খাওয়াবেন, সেটাই আজকে আপনাদের জানানোর চেষ্টা করেছি। বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আবারও আসবো কোনো নতুন ভিডিও তথ্য নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।